এই দেখুন, বাপরে বাপ কত বেগুন হয়েছে একটা গাছে, যে কত বেগুন। একটা ব্ল্যাক কালারের হচ্ছে টপে চাষ করেছে বেগুন, আর টমেটো পুরো ভর্তি। আর এটা হচ্ছে, এটাও বেগুন তো না? তার কত বড় বেগুন! বেগুনটা সাইজ কত হবে মিনিমাম? 1.5 কিলোর কাছে বলছে বেগুনটা। বাপরে বাপ, এত বড় বেগুন ফার্স্ট টাইম দেখলাম। কি বড় বড় সাইজের বেগুন দেখুন। আর লাউটা দেখুন কি সুন্দর ঝুলেছে, ছোট্ট একটা লাউ ভাড়া করে ঝুলিয়েছে। আর এটা হচ্ছে স্কোয়াশ, স্কোয়াশের একটা কালার দেখুন। আর ওলকপিটা দেখুন কত বড়। তো কেমন লাগছে কিন্তু বাগানের ভিডিও কেমন লাগছে কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে ফলো করতে। তো বেগুন দেখালাম, সাদা বেগুন, কোয়াশ ভ্যারাইটি দুরকম দেখালাম, আর 1.5 কেজির একটা বেগুন দেখালাম, আর ওদিকে তো সিম আছে। তো আজের মতো টাটা।